আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল কুইন্স কর্নার। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চিংড়ি ভর্তা করতে হয়। তো আমি ছোট চিংড়ি ভর্তা করছি। এই জায়গায় 1 কাপ চিংড়ি নিয়েছি। আমি ছোট চিংড়ি নিয়েছি, তাই লেজ এবং মাথা ফেলিনি। আপনারা যদি চান তাহলে বড় চিংড়ি নিতে পারেন বা যে কোনো টাইপের চিংড়ি নিতে পারেন। আর 1 কাপ পেঁয়াজ নিয়েছি, আদা রসুন কুচি। আর আমি রসুন একটু বেশি খাই, এর জন্য রসুনটা বেশি নিয়েছি। আদা কুচিটা 1 টেবিল চামচের মতো নিয়েছি। আর এই জায়গায় শুকনো মরিচ এবং লবণ। শুকনো মরিচের ক্ষেত্রে আপনারা ঝাল যদি বেশি খেতে চান তাহলে বেশি নেবেন, কম খেতে চাইলে কম নেবেন। আসলে সব কিছুই নিজেদের টেস্টের উপর ডিপেন্ড করে। আর লবণ পরিমাণ মতো। আমি একটা ফ্রাই প্যানে এখন শুকনো মরিচটাকে ভেজে নেব। প্রথমে প্যানে হালকা তেল দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এখন মরিচগুলো দিয়ে দিচ্ছি প্যানে। আসলে এটা আমার নতুন চ্যানেল। আপনারা যারা দেখছেন তাদেরকে ওয়েলকাম এবং ধন্যবাদ। আমি একজন বলতে পারেন যে শখের রাঁধুনি। তো আমি অনেকের ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখেছি। তো আমার মনে হয়েছে যে আমি যেটা পারি সেটাও সবার সাথে শেয়ার করি। আমার মরিচগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আমি একই তেলের মধ্যে এখন আদা কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এগুলোকে নেড়ে দিতে হবে এবং একটু ওয়েট করতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এগুলো প্রায় হয়ে গেছে। আমি আসলে পেশায় একজন ডাক্তার, তো রান্না বান্না করার জন্য সময় কম পাই, অত একটা সময় পাই না। কিন্তু যতটুকু সময় পাই আমার খুব ভালো লাগে রান্না করতে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন আসলে ভর্তার স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়, আমার মনে হয় আর কি। এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। আসলে আমার ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করিনি, এর জন্য একটু লেন্দি হচ্ছে। এগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। হালকা লবণ দিচ্ছি। লবণ আসলে আমি প্রত্যেক ধাপে ধাপে দিয়েছি, এর জন্য প্রত্যেক ক্ষেত্রে আমি অল্প করে দিয়েছি এবং লাস্টে একবার চেক করে দেখব যে ঠিক আছে কিনা। তখন যদি ঠিক না থাকে, কম হয়, তাহলে আর একটু দিব। ভালো করে নাড়তে হবে। আমার পেঁয়াজ রসুন এবং আদা কুচি এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। আমি একটা প্লেটে আসলে সব কিছু নামাচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলোতে
লবণ দিচ্ছি, হাফ টিস্পুন লবণ দিয়েছি আমি। হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টিস্পুন। আসলে চিংড়ি ভর্তা এমন একটা জিনিস যে সবারই পছন্দ, ছোট বড় সবারই পছন্দ, এবং এটা সব জায়গায় সব এলাকাতে ডিস্ট্রিক্টে খাওয়া হয়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে বোঝার জন্য আসলে একটু একটা মাছ চাপ দিয়ে দেখলে বোঝা যাবে যেটা ভাজা হয়েছে কিনা। নামিয়ে নিচ্ছি আমি। তো এই জায়গায় আমার সব উপকরণ এখন রেডি। মাছ, শুকনো মরিচ, আদা, রসুন এবং পেঁয়াজের ভাজা, সবগুলোকে আমি এখন ব্লেন্ড করব। আপনারা শিলপাটা ইউজ করতে পারেন, তো আমার ব্লেন্ডারটা আমার কাছে আসলে অ্যাভেলেবল ছিল, এর জন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা যাদের বাসায় শিলপাটা আছে, সময় আছে, তারা আপনারা শিলপাটায় করতে পারেন, বা যাদের শিলপাটায় কমফোর্ট না তারা ব্লেন্ডারে করতে পারেন, যার যেভাবে আসলে সুবিধা হয়। আমি সবগুলা উপকরণ একসাথে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। মরিচগুলো যেহেতু বোটা সহ ছিল, আমি বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি ঝাল একটু বেশি খাই, মরিচ আমি পরিমাণে বেশি দিয়েছি, আপনারা কম বেশি যে যেভাবে খান সেভাবেই দিবেন। আমি 8টা মরিচ দিয়েছি। এটা এখন লবণ দিয়ে দিব, কারণ আমি লবণ আসলে অত বেশি পরিমাণে ইউজ করিনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে আসলে একটা প্রবলেম হচ্ছে, টাইম লাগে, কয়েকবার স্টেপ বাই স্টেপ করতে হয়, উল্টিয়ে দিতে হয়, কারণ একেবারে এতগুলা জিনিস ব্লেন্ড হতে চায় না। তো ব্লেন্ড করার পরে আসলে আমার ভর্তাটা এরকম হয়েছে। এখন হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি এবং লবণ চেক করে নিচ্ছি। আর আমার কাছে আসলে ভর্তাটা, চিংড়ির ভর্তাটা একদম মিহি থেকে একটু আস্ত আস্ত, এটা ভালো লাগে বেশি। তো আমার ফাইনালি ভর্তাটা আসলে এরকম হয়েছে, এবং আমি টেস্ট করে দেখেছি, আসলে ভর্তাটা খুবই টেস্টি হয়েছে।